এক গ্রামে এক জেলে কমল ও তার স্ত্রী রমা বাস করত। কমল ছিল খুব পরিশ্রমী। সে মাছ ধরে সেটা হাটে বিক্রি করত এবং তাই দিয়ে তাদের ঘর চালাতো। কমলের বাড়ির পাশ দিয়ে এক শেওড়া গাছ ছিল, যেখানে এক শাকচুন্নি বাস করত। মাছ ছিল তার সবচেয়ে প্রিয় খাদ্য। জেলে কমল যখন মাছ বেচে বাড়ি ফিরতো, তখন সে বলতো, ওরে বেটা জেলে নাকি? হ্যাঁ, কি ধরেছি? মাছের গন্ধ পেয়ে বুঝেছি। ইলিশ মাছের প্রাণটা যেন আঁকু পাকু করছে গন্ধে। ওই জেলে বেটা, দে না একটা মাছ, দে না। কমল মুখ বেঁকিয়ে বলতো, এই শাকচুন্নি, চুপ করে যা। সারাদিন খাটাখাটনির পর বাড়ি ফিরছি, অমনি শুরু না। তো কি করবো বল, দিনের বেলায় তো আর তোর দেখা পাই না। রাতের মাছের গন্ধে জিভ লাক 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 কাঁপছে। দে না একটা মাছ। এই শাকচুন্নি, জ্বালাস নি তো। সারাদিন শুধু খাই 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 খাই, কাজ নেই কোনো। মাছ দেখলেই শুরু হয়ে যায় না। খুব দিমাগ না তোর? একটা মাছ চাইছি, তাও দিবি না। একদিন তোকে এমন জব্দ করবো না, বাপের নাম ভুলে যাবি। তোর নিজের বাপের নাম মনে আছে? আরে তুই তো শাকচুন্নি। শাকচুন্নি কি আর বাবা থাকে? নিজের বাপের নাম মনে নেই, আবার আমার বাপের নাম ভুলাবে। যত সব হয়েছে। হ্যাঁ, এই বেটা, এই বেটা, এই এই এই, তোর ভয় নেই? আমি শাকচুন্নি, আমায় গরম দেখাস তুই? এমন ঘাড় মোটকে দেবো না, তখন বুঝবি। বলছি একটা মাছ দে। তাই নাকি রে? আমার ঘাড় মটকাবি? তবে নে শোন। ভূত আমার পেট, পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে, করবে আমার কি? ভূত আমার পেট, পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে, করবে আমার কি? রাম লক্ষণ বুকে আছে, করবে আমার কি? ওরে ওরে ওরে, থাম থাম থাম, পিচ্ছিনি একটা কবিতা বলছে। ইস, থাম রে থাম। বাজে বাজে কবিতা বলে আমায় ভয় দেখাস? লজ্জা নেই তোর? বেশ হয়েছে, তোর লজ্জা লাগে না? রোজ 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 হ্যাংলার মতো মাছ চাইতে চলে আসিস। পাশেই তো গঙ্গা আছে, ওখান থেকে মাছ তুলে খেয়ে নে না। কেন বারবার এখানে এসে আমাকে জ্বালাতন করিস? যা তো এখান থেকে। চুপ কর পোড়া মুখ। আমি নিজেই যদি মাছ ধরতে পারতাম, তবে তোকে সারতাম। আমার তো ওই গঙ্গার জল ছোঁয়া মানা, ছুলেই ভস্ম হয়ে যাব। ওই জলেই তো আমি ডুবে মরেছিলাম। কমল এই ফাঁকে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে। এইভাবে আরো বেশ কিছুদিন কেটে যায়। একদিন বৃষ্টি ভেজা রাতে